আপনাদের দেখাবো সেলাই মেশিনের মোটর আস্তে আস্তে ঘুরলে কি করবেন। এর জন্য এই মোটরটা আমি নিব। এই হলো পাদানি। এই হলো মোটর। এটি যদি আস্তে আস্তে ঘুরে তাহলে প্রথমে চেক করবেন এই দুই পাশে দুইটাই নাট থাকে। এইটি একটি, এই দুটি নাট থাকবে। এ ধরনের একটা স্ক্রুড্রাইভার নেবেন। স্ক্রুড্রাইভার নিয়ে এই নাট দুটো খুলবেন, সাবধানে খুলবেন যাতে এই নাটটি চার না বাজে। চার বাজলে আপনার নাট পেঁচ কেটে যাবে। এই এই হলো কার্বন, এর ভিতরে ছিল। এখন এই পাশেরটা আবার খুলে দেখব। এই হলো আরেকটি কার্বন। এখানে আপনার চেক করে দেখবেন এই মাথা কোনো কার্বন আছে কি না, না শেষ হয়ে গেছে। যদি শেষ হয়ে যায় তাহলে এই কার্বন দুটি যে কোনো মেশিনের দোকান থেকে আপনার এই দুটি কিনে নেবেন। কিনে আপনার দুই পাশে দুটি লাগিয়ে নেবেন। কিভাবে লাগাতে হয় তা দেখাবো। এখানে এটা গুঁজে দিবেন। এই যে এখানে একটু ছিদ্র দেখছেন, এই ছিদ্র মাঝখানে রেখে এটি খেয়াল রাখবেন যাতে চার না বাজে। এরপরে এটি সোজা করে আস্তে আস্তে প্যাঁচটা যাতে না কেটে যায় ওর জন্য আস্তে আস্তে লাগাবো। এখন দ্বিতীয়টি এই কার্বনটি লাগাবো। এখানে ওই ভিতরে ভালো করে লক্ষ্য করুন। এভাবে সমানভাবে বসিয়ে এই নাটটি, এখানে হালকা ধরনের পেঁচ থাকে, এটি সাবধানে লাগাবেন যাতে পেঁচ না কেটে যায়। এটি সমানভাবে বসিয়ে এই নাটটি হালকা করে দূরে নিব যাতে ছাড় না চলে যায়। এরপরে এই নাটটি লাগিয়ে নিব। আবার এখন এই জিনিসটা ঘুরে দেখব। এর ভিতরে যদি কার্বন না থাকে আপনার ভিতরে যে আছে ওই স্প্রিংটা খড়খড় করে শব্দ করবে। আর যদি স্প্রিং না থাকে, খালি থাকে, কার্বনের সাথে স্প্রিং থাকে, তাহলে আপনার এই জিনিসটা খড়খড় করে শব্দ করবে না। এটা এইভাবে আপনারা লাগালে আপনার এই মোটরের স্পিড বেড়ে যাবে। আরেকটি জিনিস দেখাবো। এই নাট অনেক সময় লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে আপনার এই মোটরটা ঘোরার সময় এটা ফ্রি ঘুরবে, তখন সেলাই মেশিন ঘুরবে না। যার জন্য অনেক সময় লুজ থাকলে এই নাটে টাইট দিয়ে নেবেন। তা কি দিয়ে টাইট দিয়ে নেবেন তা দেখাবো। এ ধরনের একটি এলেঙ্গিরি সেট লাগবে। এটি দিয়ে এই নাটটি আপনার লুজ টাইট সব করতে পারবেন। এটি প্রথমে খুলে দেখাবো। এখানে একটা গর্ত থাকে, এই গর্তের মধ্যে এই নাটটি সেটিং যদি না হয় এই নাটটি সুন্দর হবে না, এটি ফ্রি ঘুরবে।
এর জন্য এইভাবে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে এই গর্তের ওখানে বসিয়ে এই নাটটা টাইট দিব। খেয়াল রাখবেন অন্য জায়গায় যাতে না পড়ে, অন্য জায়গায় পড়লে পরে এটি ফ্রি ঘুরবে, আস্তে আস্তে ঘুরবে, মোটর চলতে যাবে না। আমি আরো দেখাবো, এই নাটটি যদি কখনো ভুলেও প্যাঁচ কেটে যায়, তাহলে আপনার এই নাটটি বরাবর এই ধরনের কস্টিপ নিব, কস্টিপ নিয়ে এই মাথা খুলে এই নাট বরাবর এভাবে কস্টিপ মেরে আটকে দিব, যাতে করে এই নাটটি না বেরিয়ে আসে। কার্বন সহ বেরিয়ে এলে আসলে আপনার এই মোটরটা একবারে বন্ধ হয়ে যাবে, চলবে না। এভাবে আপনারা যে কোনো নষ্ট মোটর বা স্পিড কম এ ধরনের মোটর আপনারা ঠিক করে নিতে পারবেন। যে কোনো ধরনের ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন এবং নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।